আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর আমি এই মুহূর্তে রয়েছি উত্তরের বিজিবি মার্কেট ওয়ালটন শোরুমে। আমি আজকে আপনাদেরকে এই শোরুম থেকে দেখানোর চেষ্টা করব ওয়ালটন ফ্রিজের যে কালেকশন রয়েছে এবং এই ফ্রিজের যে দাম, ওয়ারেন্টি, গ্যারান্টি, প্রোডাক্ট সম্পর্কে একটা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আচ্ছা, আমি এখন ছোট ফ্রিজের কালেকশন দেখাবো। এটা হচ্ছে আমাদের 1B6 850 ফ্রিজ। যারা 850 ফ্রিজে নিতে চান তাদের জন্য হচ্ছে এটা হচ্ছে 1B6। কালার দুইটা দূরের থেকে দেখেন, কালার দুইটা কালার আছে এটার মধ্যে, এটা পাশেরটা এবং এটা ব্ল্যাকের মধ্যে দুইটা কালার আছে। তারপরে কাছে আসেন, দেখেন এখানে লিটারটা যদি আপনাদেরকে দেখাই, 132 লিটার, নিট আছে 129 লিটার। এটা যদি আমি একদম জুম করে দেখাই, 132 বাই নিট 129 লিটার। তারপরে দেখেন এটা প্রাইস আছে 26,990। এটার উপরে ডিসকাউন্ট থাকবে। 1B6 GDEL মডেল। আমি ভিতরের স্পেসটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ডিপ অংশ, উপরে হচ্ছে ডিপ অংশ আর নিচে হচ্ছে নর্মাল অংশ। এটা হচ্ছে নর্মাল অংশ, উপরে ডিপ নিচে নর্মাল। এটা 1B6 850 একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল। এটা ছোট ফ্রিজের মধ্যে যারা নিতে চান, এই একটা কালার আছে, কালারটা দেখেন, লিটারটা এবং মডেলটা দেখাই দেন। জি, এটা হচ্ছে লিটার আর এটা হচ্ছে প্রাইসটা। তারপরে আমি আরেকটা ফ্রিজ দেখাবো। এই ফ্রিজটা দূর থেকে দেখেন। এই ফ্রিজটা হচ্ছে কি, এটা হচ্ছে 193 লিটার, কিন্তু এটা হচ্ছে যারা নিচে ডিপ খুঁজছেন, যারা সাধারণত নিচে ডিপ খুঁজছেন তাদের জন্য এই ফ্রিজটা। এটা হচ্ছে 36,490 টাকা, 1H5 GDEL মডেল। এটা হচ্ছে যারা হচ্ছে নিচে ডিপ, সাধারণত উপরে নর্মাল থাকে, নিচে উপরে ডিপ থাকে, নিচে নর্মাল থাকে। আর যারা হচ্ছে নিচে ডিপ খুঁজছেন, উপরে নর্মাল খুঁজছেন, তাদের জন্য এই ফ্রিজটা সাধারণত। কালারটা এরকম, শেপটা দেখেন কত সুন্দর একটা শেপ আসছে, আর খুব সুন্দর একটা ফুলের মধ্যে। এটা যদি আমি ভিতরে দেখাই, এটা উপরের অংশটা পুরোটা নর্মাল। আমি যদি আপনাদেরকে একটু খুব ভালোভাবে দেখাই, এটা হচ্ছে উপরের অংশ, এটা হচ্ছে পুরোটা নর্মাল অংশ। তারপরে যদি ডিপ অংশটা দেখাই, এই যে নিচে হচ্ছে ডিপ। ডিপের মধ্যে হচ্ছে ডয়ার সিস্টেম, 3টা ডয়ার থাকবে এবং এটা হচ্ছে 2 in 1। এইটা খুলেও ব্যবহার করা যাবে, ডয়ার খুলে ব্যবহার করা যাবে এবং ডয়ার রেখেও ব্যবহার করতে পারবেন। আপনি যদি চান ডয়ার খুলে এভাবে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে 2 in 1, এই প্রত্যেকটা ডয়ার খোলা যায়, ডয়ার খুলে রেখেও ব্যবহার করতে পারবেন। 2 in 1, 3টা ডয়ার। এটা হচ্ছে ডয়ার সিস্টেম ফ্রিজ। যারা আপনারা ডয়ার সিস্টেম ফ্রিজ করছেন তারা এই ফ্রিজটা নিতে পারেন। এটা কালারটা খুবই সুন্দর, জবা ফুলের মধ্যে। 36,490। এটার উপর ডিসকাউন্ট থাকবে যদি আমাদের শোরুমে আসেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে উত্তরা বিজিবি মার্কেট ওয়ালটন শোরুম। তারপরে আমাদের এখানে আরও কালেকশন আছে, আমরা যদি দেখাই। আপনি এদিকে আসেন, আমি আপনাদেরকে আরেকটা কালার দেখাচ্ছি। এটা হচ্ছে 213 লিটার ডিজিটাল, 213 লিটার GN2, মানে একটা পাতার মধ্যে, কালারটা সুন্দর, ব্ল্যাক কালারের মধ্যে একটা গ্রিন। এটা 213 লিটার, নিট হচ্ছে 176 লিটার। আমি লিটারটা যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে লিটারটা হচ্ছে 213 বাই 176, আর এটা প্রাইস হচ্ছে 33,990। এটার উপর ডিসকাউন্ট থাকবে। কালারটা জাস্ট দেখেন, ওয়াও একটা কালার, কত সুন্দর। আর আমি যদি এটা ভিতরেরটা দেখাই, ভিতরে হচ্ছে উপরে ডিপ আর নিচে অংশটা নর্মাল। একটু নিচে দেখেন, দ্রুত দেখেন বসে, হ্যাঁ, নিচে নর্মাল, নিচের অংশটা নর্মাল, এখানে সেলফ থাকবে, আর উপরে হচ্ছে ডিপ। তারপরে আসেন, তারপরে এখানে আরেকটা আছে। এটা হচ্ছে 176 লিটার, নিট হচ্ছে 163 লিটার। এটা প্রাইস হচ্ছে 32,490। দামটা দেখেন, উপরে ডিপ, উপর অংশ ডিপ এবং নিচ অংশ নর্মাল। এই যে এটা হচ্ছে এই যে ফুলের মধ্যে। এটা আমি যদি খুলে দেখাই, উপরে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল। এই যে এটা আপনারা দেখে শুনে বুঝে নিতে চাইলে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। তারপর আরেকটা ফ্রিজ আছে 223 লিটার, 223 লিটার, নিট হচ্ছে 219 লিটার। এটা প্রাইস হচ্ছে 37,790। আপনারা যারা দেখে শুনে বুঝে প্রোডাক্ট পারচেস করতে চান অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে উত্তরা বিজিবি মার্কেট ওয়ালটন শোরুম। উপরে ডিপ, এটা হচ্ছে নিচে নর্মাল। প্রিন্টের মধ্যে আছে, প্রিন্ট ছাড়াও আছে। যারা নিতে চান, এই যে একটা সিলভার কালারের মধ্যে, যারা নিতে চান ফুল সিলভার, এটা হচ্ছে আমাদের ফুল সিলভার কালারের মধ্যে। আপনারা দেখে শুনে বুঝে পারচেস করতে চান তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে উত্তরা বিজিবি মার্কেট ওয়ালটন শোরুম। এটা হচ্ছে নিচের অংশ নর্মাল এবং উপর অংশটা হচ্ছে ডিপ। এই যে 223 লিটার ক্যাপাসিটিটা জাস্ট দেখেন, জাস্ট হচ্ছে এটা। তারপরে যদি দেখাই, একটা সুন্দর কালার আছে দেখেন। এটা হচ্ছে 250 লিটার, 250 লিটার ক্যাপাসিটি, 250 লিটার, নিট হচ্ছে 244 লিটার,
40,990 টাকা, এটার উপরে ডিসকাউন্ট থাকবে। আর কালারটা জাস্ট দেখেন, ওয়াও একটা কালার। এখান থেকে খুলতে পারবেন, হাতলের ব্যবস্থা রয়েছে। তো এটা হচ্ছে নর্মাল অংশ, আর উপরে হচ্ছে ডিপ অংশ। এই যেটা পুরো উপরটা হচ্ছে ডিপ অংশ, আর্টিক কুলিং। তারপর আরেকটা কালার রয়েছে 2D4 এর মধ্যে, এটা 244 লিটার, 244 লিটার, এটা হচ্ছে 220 লিটার, 39,090 টাকা। এটা কালারটা হচ্ছে শাপলা ফুলের মধ্যে, যারা দেখেন কত সুন্দর একটা কালার। দেন এখানে আরেকটা রয়েছে মডেল, এটা হচ্ছে 312 লিটার, 290 লিটার হচ্ছে নিট, 45,490, উপরে ডিপ নিচে নর্মাল। কালারটা দেখেন, হাতলটা দেখেন, এটা অন্য একটা ডিজাইন। উপরে ডিপ, যারা ডিপ বড় নিতে চান, ডিপ নর্মাল সমান সমান, নিচে অংশ নর্মাল আর উপর অংশ ডিপ। ডিপে এটা ডিপে সেলফ রয়েছে। আপনারা যারা দেখে শুনে বুঝে প্রোডাক্ট নিতে চান তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুম সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে, প্রতিদিন খোলা থাকে। ব্ল্যাক কালার, সিলভার কালার, ব্ল্যাক কালারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে সিস্টেম আমাদের কিছু প্রোডাক্ট রয়েছে। এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে সিস্টেম, 307 লিটার, 48,490 টাকা, 48,490। এইখানে হচ্ছে এখান থেকে টেম্পারেচার বাড়ানো কমানোর জন্য সিস্টেম লক করা আছে, বুস্ট কুলিং আছে এবং সেট লেভেলের ব্যাপারটা আছে। এখান থেকে টেম্পারেচার বাড়াতে কমাতে পারবেন। আর এই হাতলটা হচ্ছে এখান থেকে খুলতে পারবেন, নিচের অংশ। আর এখান থেকে খুললে উপরের অংশ, উপরে ডিপ। এই যে ডিপ অংশে এখানে দুইটা সেলফ রয়েছে, নিচের অংশ সেলফ রয়েছে। তো খুবই গর্জিয়াস, এই ফ্রিজটা নিতে পারেন। তারপরে যারা ফুলের মধ্যে নিতে চান 341 লিটার, বড় লিটারের মধ্যে যারা 341 বা 320 নিতে চাইলে এটার প্রাইস আছে 47,990, ইনভার্টার টেকনোলজি, ফুলের মধ্যে, ফুল প্রিন্টের মধ্যে, এটা আপনারা নিতে পারেন। এটা এখানে হাতল, নিচে অংশ নর্মাল এবং উপরের অংশ ডিপ। এবার এটারও ডিপে সেলফ রয়েছে। আর ব্ল্যাক কালারের মধ্যে আরেকটা রয়েছে, এটা হচ্ছে 348 লিটার, নিট 333 লিটার, 51,690, ইনভার্টার টেকনোলজি। এটাও ডিজিটাল ডিসপ্লে সিস্টেম, বাইরে থেকে টেম্পারেচার বাড়ানো কমানো যাবে। এখানে হচ্ছে সিস্টেমটা, এখান থেকে হলো টেম্পারেচার বাড়ানো কমানো যায়। আর এটা হচ্ছে হাতল। তারপরে এখানে আরেকটা রয়েছে, এটা 380 লিটার, প্রাইস হচ্ছে 51,690, কালারটা হচ্ছে জাস্ট এরকম। এটা নর্মাল অংশটাও বড়, ডিপও বড়, 380 লিটার। তো আমাদের কাছে হিউজ ক্যাপাসিটি ফ্রিজ রয়েছে, আপনারা শোরুমে আসবেন। উপরে যে হাইওয়েটা গেছে, এটা এক্সপ্রেসওয়ে, উপর থেকে যে রাস্তাটা গেছে এটা নিচেই জাস্ট আমাদের ফ্রিজের ডিসপ্লে দেওয়া আছে। তারপরে আমাদের একটা সাইনবোর্ড ব্যানার দেওয়া আছে, আর উপরে ওয়ালটনের সাইনবোর্ড করা আছে। এই যে এটা বাইরে থেকে দেখা যায়, এটা হচ্ছে হাউস বিল্ডিং এবং বিএনএস এর মাঝামাঝি। ওইটা হচ্ছে বিএনএস এর দিকে আর এটা হচ্ছে হাউস বিল্ডিং এর দিকে। আপনারা অবশ্যই আসলে এটা খেয়াল করবেন যে এখানে বিজবি মার্কেট লেখা আছে। এই আর কি, বিভিন্ন জায়গায় আমাদের শোরুমটা এইভাবে শো করে, এই আর কি। যাই হোক, আপনারা দেখে শুনে বুঝে নিতে চাইলে আমাদের শোরুমে ভিজিট করবেন।